নাটক জলসাঘর, কলমে চিত্তপ্রিয় চ্যাটার্জি। নাটক জলসাঘর। রাগ করো না সুমনা, আমি জানি আমাকে নিয়ে তোমার অনেক কৌতূহল। আমি কোথায় যাই, কাজের সঙ্গে মেলামেশা করি, কি আমার কাজ, কিন্তু কখনো প্রশ্ন করনি। চোখের জল মুছে হাসি মুখে আমায় তুমি আপন করে নিয়েছ। তুমি তো সম্রাট, জলসাঘরের সম্রাট, কিন্তু আমার ফুলশয্যা রাত ছিল নিঃসঙ্গ। তুমি তখন জলসাঘরে উন্মুক্ত ফোয়ারায় আমার একাকিত্বের যন্ত্রণাকে নিষ্ঠুরভাবে উপভোগ করেছ। সেদিনও কিন্তু আমি কোনো প্রশ্ন করিনি তুমি কোথায় গিয়েছিলে। অনেক বছর পর আজ আর তুমি নববধূ নও। এখন তুমি মাতৃত্বের কামনায় দিনরাত ছটফট করছো, কিন্তু তবুও তো প্রশ্ন করো না। প্রশ্ন করো না আমার বীরত্ব নিয়ে। না পাওয়ার যন্ত্রণায় আমাকে দিতে পারো অভিশাপ কিংবা চরম শাস্তি, তবুও তোমার মহান হৃদয় দিয়ে আমায় তুমি আপন করে নিয়েছ। আমার নির্মম সাধনা ব্যর্থ হয়নি সম্রাট। তোমার জলসাঘর ভেঙে গেছে, বাইজিরা আর ফিরেও তাকায় না। চিরকালের মতো নেভে গিয়েছে অহংকারী ঝাল্লাণ্ঠনগুলো। তবুও তো তুমি আমার প্রশ্ন করো না। আমার জলসাঘরের ব্যর্থতা নিয়ে দুহাত বাড়িয়ে আরো নিবিড় ভাবে তোমাকে তুমি আপন করে নিয়েছ। তুমি তো আমার অহংকার, আমার একান্ত ভালোবাসা, আমার জীবন, আমার যৌবন, আমার ইহকাল, আমার পরকাল। এ আমার একান্ত অন্তরের কথা, আমার মনের চিরন্তন ভাষা। তবুও আমি তোমায় উপেক্ষা করি। জলসাঘরের উন্মত্ত ফোয়ারায় নিজেকে উৎসর্গ করেছি। একবার ভাবিনি তোমার স্বর্গীয় রূপ, স্বর্গীয় অনুভূতি ও চিরন্তন অন্তরের কথা। তবু আমার সমস্ত উচ্ছৃঙ্খলতা মেনে নিয়েও কখনো তো প্রশ্ন করনি আমার অক্ষমতা নিয়ে। বরং হাসি মুখে তুমি আমায় ক্ষমা করেছ, আর তোমার এই নিঃস্বার্থ ক্ষমা ভয়ঙ্কর ভাবে দংশন করেছে আমার অন্তরাত্মাকে। ধীরে ধীরে জলসাঘরের প্রতি আমার অন্তরে থেকেছে তীব্র ঘৃণা, আর তোমার সেই তীব্র ঘৃণা আমার অন্তরে জাগিয়েছে এক চিরন্তন বন্ধন। তোমার আমার অন্তরের চিরন্তন বন্ধন সে তো জন্ম জন্মান্তরের। আমি জানি সে বন্ধন ছিন্ন করার সাধ্য কোনো জলসাঘরের নেই। জলসাঘরের বাইজির ক্ষণিক নৃত্যকলা আমার অন্তরের নটরাজ নৃত্যের কাছে তুচ্ছ, অতি তুচ্ছ। তুমি তো আমার আরাধ্য নটরাজ। তোমার নিঃসঙ্গ সাধনা, ভালোবাসার চিরন্তন বন্ধন, তোমার অসীম ধৈর্য, মহান ভাবনা আমার অহংকারী জলসাঘরে জ্বালিয়ে দিয়েছে ধ্বংসের আগুন। আসলে আমার অন্তরাত্মার জাগরণই ছিল তোমার একান্ত সাধনা। আমার জলসাঘরের পরাজয় তোমার সাধনাকে সার্থক করেছে। আমি এখন বুঝি তোমার চিরন্তন সাধনা আমার জীবনের শেষ প্রান্ত পর্যন্ত আমাকে মহান করে রাখবে। আর আমার সাধনা শুধুমাত্র তোমাকেই জাগিয়ে তোলেনি সম্রাট, আমাকেও নবরূপে বিশুদ্ধ করেছে।
চিরদিনই জলসাঘর ধ্বংস করেছে চিরন্তন নারী সত্তাকে। আমি ধন্য সেই বিধ্বংসী জলসাঘর আমার সাধনায় আজ পরাজিত। আমি ধন্য সম্রাট, ধন্য। তোমার চিরন্তন সাধনায় মুছে গেছে অহংকারী জলসাঘরের ভয়ঙ্কর চির অন্ধকার। তবু তোমার কিছু মাত্র অহংকার নেই আমার প্রতি নিঃস্বার্থ কর্তব্য পালনে। তুমি পুরুষ আর আমি প্রকৃতি, আমরা কেউ কাউকে ছেড়ে সম্পূর্ণ নই। তুমি জলসাগরের অহংকারে আমাকে উপেক্ষা করেছ, কিন্তু প্রকৃতির চিরন্তন আকর্ষণে আমার থেকে দূরেও যেতে পারোনি সম্রাট। এমনকি আমাকে চরম আঘাত দিয়েও তুমি নিষ্ঠুর ভাবে আমাকে ত্যাগ করতে পারোনি। জলসাগরের মোহময় রূপের আগুনে নিজেকে উৎসর্গ করে অনুভব করেছ প্রকৃত সঙ্গী, প্রকৃত সৌন্দর্যের চিরন্তন শূন্যতাকে। তুমি ধন্য, তুমি নারী সমাজের আদর্শ, তুমি ভালোবাসার আদর্শ প্রতীক, তুমি চিরন্তন প্রেমিকা আর জলসাগরের ধ্বংসকারিণী, চিরন্তন সহধর্মিণী। তুমিও আমার চিরকালীন পথ চলার একান্ত সঙ্গী। তোমাকে ছেড়ে আমার নারী সত্তা অর্থহীন। তুমি আমার গর্ব, আমার সাধনার শক্তি, আমার মোহময় ভয়ঙ্করী পরম পুরুষ। তবু তুমি একবার বলো তো শোনা, জলসাগর কি কখনো ধ্বংস হয়? জলসাগরের ভিত্তিভূমি তো আমাদের অশুদ্ধ মন, আর সেই অশুদ্ধ মনকে প্রকৃত সৌন্দর্যের আলোয় যদি আপন করে ভরে নিতে পারো, জয় তোমারই হবে সম্রাট। তোমার কথাই হয়তো ঠিক, তবে শূন্য জলসাগরে এখনো মাঝে মাঝে যাই। একাকিত্বের কি ভীষণ যন্ত্রণা, বিষণ্ণ ঝাড় লণ্ঠন গুলি বলে দেয় উদাসীন হয়ে ভাবি জলসাঘরের সেই পুরাতন গৌরবের কথা। এখন তুমিও থাকো আমার সাথে, কিন্তু আজও তুমি প্রশ্ন করো না যেমন ওই নীরব জলসাঘরের মতোই।